ঠান্ডা জনিত রোগ বিভিন্ন ধরনের হতে পারে, তা সে যে ধরনেরই হোক না কেন। আপনি যদি ঠান্ডা জাতীয় কোনো রোগে ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি একদমই এড়িয়ে যাবেন না। আজকের ভিডিওতে ঠান্ডাজনিত রোগ সারানোর এমন একটি উপায় আপনাদের জানাবো, যা সঠিকভাবে গ্রহণ করতে পারলে 3 থেকে 5 দিনের মধ্যেই ঠান্ডাজনিত যে কোনো ধরনের রোগ দূর করতে পারবেন। আর এটা হবে খুব আরামে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার রোগ ভালো হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্যামিলি লিমিটেড। পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ঠান্ডাজনিত রোগ যেমন কাশি, গলা ব্যথা অথবা খুসখুসে কাশি, বুকে জমাট বাঁধা কফ, শ্বাসকষ্ট ইত্যাদি রোগে ভুগছেন, তারা হয়তো বিভিন্ন ধরনের ঔষধ বা ভেষজ সেবন করেও এই রোগটি একেবারে দূর করতে পারছেন না। সারা রাত কাশির জন্য কখনো কখনো ঘুমাতেও পারেন না। এমন যদি হয়ে থাকে তাহলে আজকের দেখা উপায়টি আপনি দিনে মাত্র 2 বার গ্রহণ করুন। দিনে মাত্র 2 বার গ্রহণ করলেই আপনার এই রোগ একেবারেই ভালো হয়ে যাবে। এই উপায়টি গ্রহণ করার পাশাপাশি অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলো আপনি যদি স্ট্রিক্টলি ফলো করতে পারেন এবং এই উপায়টি টানা 3 থেকে 5 দিন গ্রহণ করেন, তাহলে আপনার এই ঠান্ডাজনিত কফ, কাশি সে যতই দুরারোগ্য হোক না কেন তা একেবারেই নির্মূল করা সম্ভব। আর একটি বিষয়, অনেকেরই কোল্ড অ্যালার্জি থাকে। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে অথবা ঠান্ডা পানি বেশিক্ষণ ধরলে এই ধরনের সমস্যাগুলো হয়। এমনকি ঠান্ডা পানি খেলেও এই কোল্ড অ্যালার্জি, হাঁচি, কাশি হয়ে থাকে। কারো কারো ঠান্ডা থেকে র্যাশ, অ্যালার্জিও হয়। সে যাই হোক না কেন এই উপায়টি মাধ্যমেই তা সারাতে পারবেন। আর যে নিয়মগুলো আপনাদের ফলো করতে হবে তার মধ্যে প্রথমেই আছে, এই ঠান্ডাজনিত রোগে যারা ভুগছেন তারা এই শীতকালে সব সময় হালকা গরম পানি পান করবেন। কখনোই নর্মাল পানি বা কোল্ড ড্রিঙ্কস পান করবেন না। ঘন ঘন চা না খেয়ে বরং দিনে 2 বার গ্রিন টি বা মশলা টি খাওয়ার অভ্যাস করুন। দুধ চা একেবারেই পরিত্যাগ করুন। অতিরিক্ত দুধ জাতীয় খাবার খাবেন না। বিশেষ করে যে সকল মানুষের দুধে অ্যালার্জি রয়েছে, বিশেষ করে সরাসরি গরুর দুধ বা কাউস মিল্কে যাদের অ্যালার্জি থাকে, তারা এই দুধ বা দুধ জাতীয় খাবার একেবারেই বন্ধ করুন। তেমনি অতিরিক্ত ঠান্ডার সময় খেজুরের রস বা খেজুরের গুড় অতিরিক্ত খেলেও কিন্তু কফ কাশি বেড়ে যায়। আবার আখের গুড় খেলে এই কফ কাশির পরিমাণ কমে যায়। কাজেই যারা শীতের সময় অতিরিক্ত পরিমাণে খেজুরের গুড় খাচ্ছেন বা কখনো খেজুরের রস খাচ্ছেন, তাদের বলবো এই খাবার আপনারা গ্রহণ করা বন্ধ করুন। এতে কিন্তু ঠান্ডাজনিত রোগ দূর করতে পারবেন না। ঠান্ডাজনিত রোগে যারা ভুগছেন তারা এই রেমিডিটি গ্রহণের পাশাপাশি অবশ্যই দিনে 1 বার থেকে 2 বার সারা গায়ে খাঁটি সরিষার তেল মাখার অভ্যাস করুন। সরিষার তেলের সঙ্গে খুব বেশি কিছু মেশানোর প্রয়োজন নেই। আপনি চাইলে রসুন, কালোজিরা বা অল্প পরিমাণে কর্পূর ব্যবহার করে একটি তেল প্রস্তুত করে নিতে পারেন। আর যদি এইসব না করেন তাহলে শুধুমাত্র বিশুদ্ধ তেল, যেটা আপনি নিশ্চিত যে 100% বিশুদ্ধ, এইরকম তেল অবশ্যই দেহে মালিশ করার চেষ্টা করুন। আপনি অবশ্যই এই তেল নাকে 3 ফোঁটা করে 2 বেলা দেবেন। 1 গোসলের আধা ঘন্টা আগে এবং 2 রাতে ঘুমানোর আগে। হাতে পায়ের তালুতে ভালো মতো সরিষার তেল মেখে ঘুমাতে যাবেন এবং গোসল করবেন। সারা দেহে তেল মেখে যদি আপনি গোসল করেন হালকা গরম পানি দিয়ে, তাহলে আপনার এই রোগ খুব দ্রুত দূর হয়ে যাবে এবং আপনি একেবারেই সুস্থ হয়ে যাবেন। ঠান্ডাজনিত রোগে ভোগা মানুষজনের জন্য এই সকল নিয়ম মানা ছাড়াও একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, অবশ্যই আপনারা প্রাণায়াম করার অভ্যাস করবেন। প্রাণায়াম কিভাবে করবেন? আপনি যে কোনো জায়গায় সোজা হয়ে বসে বা শুয়ে শ্বাস নেবেন, ধীরে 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 শ্বাস নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন। শ্বাস নেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে আপনি নাক দিয়ে শ্বাস নেবেন এবং নাক দিয়ে যখন শ্বাস নেবেন সেটা বুক ভরে নেবেন। 1 থেকে 15 গুনতে গুনতে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিয়ে বুকে এই দম আটকে রাখবেন অন্ততপক্ষে 30 সেকেন্ড এবং তারপরে ধীরে ধীরে 1 থেকে 10
গুনতে গুনতে মুখ দিয়ে এই শ্বাসটা ছেড়ে দেবেন। এটা আপনি যদি সকালবেলায় এবং রাতে ঘুমানোর সময় 5 থেকে 7 মিনিট করে রোজ করতে পারেন, তাহলে যাদের তীব্র শ্বাসকষ্ট রয়েছে, যারা শ্বাসকষ্টের জন্য ইনহেলার ইউজ করছেন, তাদেরও এই রোগ প্রশমিত হবে। আর সেই সঙ্গে এই উপায়টি তো আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এই উপায়টি এবং এই নিয়মগুলি আপনাকে মাত্র 7 দিনের মধ্যেই পরিপূর্ণ সুস্থ করে তুলবে। এবারে দেখে নিন এই উপায়টি আপনারা কিভাবে গ্রহণ করবেন, কিভাবে প্রস্তুত করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে পান পাতা রয়েছে। আমি 2টি নয়, মাত্র 1টি পান পাতায় একেবারে সেবন করব। একবার সেবনের জন্য একটি পান পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিন এবং এর বোটাটি ফেলে দিন। এর ভেতরে আপনাকে নিতে হবে 3টি তুলসী পাতা। তুলসী পাতা নেবেন, সেটা কালো তুলসী বা সাদা তুলসী, অর্থাৎ সবুজ বা খয়েরি লাল রঙের তুলসী যেটাই হোক না কেন, 3 থেকে 4টি তুলসী পাতা নিন। এর সঙ্গে নিতে হবে আপনাকে কাঁচা পেঁয়াজ, সেটা অর্ধেক পরিমাণ নিন এবং 3 থেকে 4টি কালো গোলমরিচ নিয়ে নিন। এই সবগুলো উপাদান একসঙ্গে নেওয়ার পরে এটা আপনাকে সেবন করতে হবে। বন্ধুরা, এই উপাদানগুলো আপনি যখন নেবেন তখন এগুলো যেন বিশুদ্ধ হয় এবং পরিষ্কার হয়। পেঁয়াজটি অবশ্যই কাটার পরে ধুয়ে নেবেন না। যখন খোসা সহ আপনি পেঁয়াজ নেবেন তখন এটাকে ধুয়ে নেবেন ভালো করে এবং এই খোসা ছাড়ানোর পরে আর ধোবেন না। পেঁয়াজ যখন খোসা ছাড়ানোর পরে বা কাটার পরে ধোয়া হয় তখন পেঁয়াজের গুণ একেবারেই নষ্ট হয়ে যায়। কাজেই পেঁয়াজ নেওয়ার সময় এই বিষয়টি মাথায় রাখবেন। পান পাতা জ্বর, পেটের রোগ, ঠান্ডাজনিত রোগ যেমন দূর করে, তেমনি শারীরিক যে কোনো ধরনের ব্যথাও দূর করতে পারে। এছাড়া মানুষের দুর্বল শরীরকে অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে এই পাতা। পান পাতা যারা খাবেন তাদের বুকের জমাট বাঁধা কফ তরল হয়ে বের হয়ে যাবে। যারা নিয়মিত পান খান তারা হয়তো অনেক রকম মশলা বা চুন, জর্দা সহ পান খেয়ে থাকেন, কিন্তু ঠান্ডাজনিত রোগ দূর করতে আপনাকে পান পাতা এই উপাদানগুলোর সঙ্গেই খেতে হবে। তেমনি তুলসী পাতা যখন আপনি সেবন করবেন তখন এমনিতেই আপনার ঠান্ডা, কফ, কাশি দূর হয়ে যাবে। কিন্তু যখন আপনি এই উপায়টি এই উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে গ্রহণ করবেন, তার ইম্প্যাক্টটি আপনার দেহে অবশ্যই আলাদা রকমই পড়বে। ভিন্নভাবে কেউ তুলসী পাতা, গোলমরিচ অথবা পেঁয়াজ খেয়ে থাকেন। তরকারিতে তো আপনারা পেঁয়াজ সবসময় খাচ্ছেন, কিন্তু এতে আপনার ঠান্ডা, কাশি কতটুকু দূর হচ্ছে আপনি নিজেই বুঝতে পারছেন। আসল কথা হলো এই ঘরোয়া উপাদানগুলো আপনাকে একসঙ্গে গ্রহণ করতে হবে ঠান্ডা, কাশি বা যে কোনো ধরনের বুকে জমাট বাঁধা কফ, শ্বাসকষ্ট দূর করার জন্য। এই উপাদানগুলো একসঙ্গে খাওয়ার কারণেই আপনার রোগটি দূর হবে। এই উপায়টি যদি কেউ চিবিয়ে খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো উপকার পাবেন। চিবিয়ে খাওয়ার সময় খুব ভালোভাবে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আর যদি কেউ চিবিয়ে খেতে না চান তাহলে হামানদিস্তা দিয়ে বা যে কোনো উপায়ে এটি ছেঁচে খাবেন। তবে এটি রস করে খেলে চলবে না, এর প্রতিটি উপাদান কণা আপনাকে খেতে হবে, অর্থাৎ সম্পূর্ণ দ্রব্যটি আপনাকে গ্রহণ করতে হবে। আর কখন খেলে সবচেয়ে ভালো কাজ হবে? সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি পেটে হালকা গরম পানি পর্যাপ্ত পরিমাণে পান করার 40 মিনিট পরে এই উপায়টি গ্রহণ করুন। আর এই উপায় গ্রহণ করার 1 ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার আপনি খাবেন না। এই হলো আপনার সকালবেলায় খাওয়ার নিয়ম। আর রাতে যখন গ্রহণ করবেন তখনও রাতের খাবারের 1 ঘন্টা পূর্বে অথবা 1 ঘন্টা পরে গ্রহণ করুন। এই উপায়টি যখনই আপনি গ্রহণ করবেন তখন হালকা গরম পানি 1 গ্লাস পান করে নেবেন। তাহলে এই উপায়টি খুব দ্রুত আপনার দেহে কাজ করতে শুরু করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।